রাধারানীর ভাবের কথা। রাধারানী কেঁদে বলেছিল, গোবিন্দ তুমি তো আমায় সত্য যুগে লক্ষ্মী রূপে দুর্বাসা বনে কাঁদিয়েছিলে, ত্রেতা যুগে সীতা রূপে তপবনে কাঁদিয়েছিলে, আপার দাপরে শ্রীরামের অভিশাপে শত বৎসর তোমাকে হারিয়ে আমি বৃন্দাবনে কেঁদেছি। হ্যাঁ গোবিন্দ, জনমে জনমে আমি তোমাকে পাবার জন্য আমি তোমা ছাড়া আর কিছু বুঝিনি, আমি তোমাকে পাবার জন্য কেঁদেছি। তাহলে কি আমার কাঁদিতেই জন্ম যাবে? কাঁদা কি কোনোদিন আমার সার্থক হবে না? বলে রাধে, তুমি যে কেঁদেছো সেই 3 যুগের কান্না একত্রে করে আমি নদিয়ায় গিয়ে হব গৌর, পূর্ব লীলা স্মরণ করে কলিজীবে ভজন শিখাইতে আমি ধুলাই যাব গড়া গড়া। হরি বল। তাই যে রাধারানী তার বাধা বিপত্তি বাঘিনীর ঘরে শাশুড়ি ননদীর ঘরে বাধাপ্রাপ্ত ঘরে থেকেও যে ভজন করেছিলেন গোবিন্দকে, আইন ঘোষের ঘরে কেন রাধারানী আসলেন, রাধারানী পূর্ব জন্মে কে ছিলেন, কিসের জন্য আইন ঘরের ঘরণী হলেন, এগুলো আমি বৃন্দাবন লীলায় গিয়ে বলবো। আস্বাদন করবেন, তৎক্ষণ শ্রবণ করুন। সেই রাধা ভাব বিভোর হয়ে সূর্য পূজার কথা মনে পড়ে গেল গৌর। তাই সূর্য পূজার কথা মনে করে এবার আনন্দে নাচতে লাগলেন গৌর হয়ে, আর বলতে লাগলেন, এত বলি শ্রী গৌরাঙ্গ ঘরের বাহির হলো, এত বলি শ্রী গৌরাঙ্গ ঘরের বাহির হলো, এত বলি শ্রী গৌরাঙ্গ ঘরের বাহির, আর এত বলি শ্রী গৌরাঙ্গ ঘরের বাহির হলো। নদী আর নাগরী তারা পিছে পিছে ধাইল, নদী আর নগরী তারা পিছে পিছে ধাইল, বলে সঙ্গে নাও হে আমায় বল সঙ্গে নাও হে, তোমার সঙ্গে নাও হে, তোমার সঙ্গে নাও হে, সঙ্গ বড় ভালোবাসি তোমার সঙ্গে নাও হে, আমরা তোমার সঙ্গে ভালোবাসি তোমার সঙ্গে নাও হে। নদী আর নাগরী তারা পিছে পিছে ধাইল, আর নদী আর নাগরী তারা পিছে পিছে ধাইল, নদী আর নাগরী তারা পিছে পিছে ধাইল। নাগরীরাই ছিলেন মা নদিয়ায়, নাগরীরাই ছিলেন? বলে না, নাগররাও ছিলেন না, কিন্তু নাগররা তো ছিলেন। তাহলে নাগরদের নাম উল্লেখ হলো না, নাগরীদের কেন নাম উল্লেখ হলো? ব্রজগোপীরা কেঁদে বলেছিল বৃন্দাবনে, গোবিন্দ এই নারী কুলে জন্মগ্রহণ করে কৃষ্ণ ভজন করা যে কত জ্বালা, কত বাধা বিপত্তি অতিক্রম করে তোমার কাছে আসতে হয়। কি হয়েছিল না রাসমঞ্চে বাবা? আপনারা তো রাস বিষয় অনেকেই জানেন। তাহলে গোপীরা কেঁদে বলেছিল, প্রভু পরবর্তী কুলে যদি জন্ম দাও, তুমি যদি পরবর্তীতে আবার অবতার বা আবার তুমি আসো জগতের বুকে, তাহলে আমাদের এমন অধিকার দিও নারী পুরুষ উভয়ই যেন তোমার সঙ্গ করতে পারে। তাই ভগবান কৃষ্ণ গৌর হরি, ভগবান কৃষ্ণ ব্রজগোপীদের কথা দিলেন, আমি আগত কলিযুগে যখন গৌর অবতারে যাব, নারী পুরুষ উভয়ে তোমরা সবাই আমার ভক্তের সঙ্গ করতে পারো। তবে সেদিন আর নারী বা পুরুষ আকার থাকবে না, তোমরা সবাই হবে নাগরী। কেমন? বিপরীত ধর্মে দেখুন মাথায় টুপি না দিলে যেমন নামাজ হয় না, তেমনি আমাদের ভক্তি শাস্ত্রে বললেন যে ভগবানের সেবায় গেলে তাকে আগে প্রকৃতি ভাবাপন্ন হতে হয়, মাথায় বসন নিতে হয়। ভজনের জায়গায় যদি আপনি পুরুষ আকার দেহ নিয়ে যান, আপনার ভজন নষ্ট হয়ে যাবে। তাই প্রকৃতি হইয়া করো প্রকৃতির সঙ্গ, দিনে দিনে বেড়ে যাবে প্রেমেরই তরঙ্গ। প্রকৃতি হইয়া যে জন করে না প্রকৃতির সম্ভাষণ, গোবিন্দ হারে না কোনদিন সবাই নাগরী হয়ে গেল। তাই মা যদি নহি পুণ্য বসনে আবৃত তনু, মা যদি নহি পুণ্য বসনে আবৃত তনু, কহতহি পূজিব সুর, কহতহি পূজিব সুর, কম্প পুলক ধাম সরভঙ্গয়নুপম, কম্প পুলক ধাম সরভঙ্গয়নুপম, নয়নহি জলে পরিপূর্ণ, নয়নহি জলে পরিপূর্ণ,
সবাই নয়ন জলে ভেসে গেল, নয়ন জলে ভেসে গেল, হাগরাঙ্গ তোমার হলাম নয়ন জলে ভেসে গেল, গৌরাঙ্গ তোমার হলাম নয়ন জলে ভেসে গেল, নয়নহি জলে পরিপূর্ণ, নয়নহি জলে পরিপূর্ণ। কি যাদের মাথায় বসন নাই, কি মায়েরা যাদের মাথায় বসন না, একটু বসনটা দেওয়া যাবে? সবাই একটু বসন দিন। আর বাবাদের উত্তরী থাকলে একটু উত্তরী মাথায় দিন, দিয়ে সবাই একটু প্রকৃতি ভাবাপন্ন হন, দিয়ে সবাই একটা প্রণাম করুন। সবার এই প্রণামটা মুখস্থ। সবাই আজ প্রকৃতি ভাবাপন্ন হয়ে গৌর হরিকে প্রণাম করছে পূর্ব লীলা স্মরণ করে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপীশে গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। প্রকৃতি ভাবাপন্ন হয়ে সবাই নিজের নিজের আত্মসমর্পণ গুলো সবগুলো গোবিন্দ গৌর হরি চরণে সমর্পণ করে গেলেন, আত্মসমর্পণ করে দিলেন। সবাই প্রকৃতি ভাবাপন্ন হয়ে গেল। এবার সবাইকে নিয়ে মহাপ্রভু কি করলেন? বাম ভুজয়ে বসনে মুখ ঝাপয়ে, বাম ভুজয়ে বসনে মুখ ঝাপয়ে, বাম নয়নে ঘন চাই চাই রে, বাম নয়নে ঘন চাই রে, রাধা মোহন চিতে বড় অভিলাষ, রাধা মোহন দাস চিতে বড় অভিলাষ, স্বয় চরণ যেন পাই পাই হে, সৈচরণ যেন পায় রে, ও কি পায় রে, সৈচরণ যেন পায়, প্রভু চরণ ছাড়া করোনা প্রভু চরণ ছাড়া করো না গো, চরণ ছাড়া করোনা গে, চরণ ছাড়া করো না গো, আমরা আপন করে রেখেছি ঠাই, চরণ ছাড়া করোনা গে, আপন করে রেখেছি তাই, আমার যুগল চরণ হৃদ মন্দিরে, আপন করে রেখেছি তাই, তোমার চরণ যুগল হৃদ মন্দিরে, আপন করে রেখেছি তাই, চরণ ছাড়া করো না গো, চরণ ছাড়া করো না গো।